আসসালামু আলাইকুম। রিসেন্টলি ফুড রিভিউ অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠছে, তাই আমিও ভাবলাম একটা ফুড রিভিউ করে ফেলি। তো আজকে আমরা যাব হচ্ছে পিৎজা ইনে। এটা মিরপুর 1-এর সোনি সিনেমা হলের বিল্ডিংয়ে। তো আমরা আমাদের গন্তব্যে চলে আসলাম। এখানে উইন্ডো সিট পাওয়া অনেক কষ্টের, অনেক কাহিনী করে, অনেক কষ্ট করে আমরা উইন্ডো সিটটা পেয়েছি, প্রায় 5 মিনিট অপেক্ষা করে। উইন্ডো সিটের সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এখান থেকে বাইরের দিকের ভিউটা এত সুন্দর অ্যান্ড এত প্রিমিয়াম লাগে যে যেটা অন্যরকম একটা ফিল দিবে। আর এরকম ফিল সচরাচর সব ধরনের রেস্টুরেন্টে পাওয়া যায় না। তো এরপরে আমরা গবেষণা করে দিলাম যে আমরা কী খাবো। যেহেতু এই ধরনের রেস্টুরেন্টগুলোতে অনেক ভ্যাট থাকে, তো আমরা যাচাই বাছাই করা শুরু করলাম যে মোট কত টাকা আসবে। আমি অলওয়েজ ইউনিক জিনিস পছন্দ করি, তাই ভাবলাম যে সি ফুডটা ট্রাই করা হয়নি, সি ফুড পিজাটা অর্ডার দিয়ে ফেললাম, যেটার মিডিয়াম সাইজের দাম নিয়েছে 710 টাকা। চলে এসেছে আমাদের কাঙ্ক্ষিত পিজা। এখানে আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে সি ফুড। আমি ভেবেছিলাম সামুদ্রিক কিছু থাকবে, কিন্তু এখানে ব্ল্যাক অলিভস, ক্যাপসিকাম অ্যান্ড চিংড়ি মাছ ছাড়া আমি আর সেরকম কিছু দেখতে পাচ্ছিলাম না। ফার্স্টে আমাকে দিয়ে কি বুঝালা? How much I like you because you are my brother. আসলে আমি বাবু আচ্ছা আপনি দিয়ে যাদের খেতে ইচ্ছা করছে, জিভে জল চলে এসেছে, তারা খেতে পারেন এখান থেকে। হা হা হা, জাস্ট কিডিং। এবার বলি কেমন লাগলো পিজাটি। আমার কাছে পিজাটি খুব আহামরি লাগেনি, খুবই রেগুলার লেগেছে, খুবই সিম্পল লেগেছে। আমি পিজা ইন থেকে এটা আশা করিনি। আমি এটাকে রেটিং দিব 6 আউট অফ 10 স্টার। অ্যান্ড সবচেয়ে মজার ব্যাপার হলো 710 টাকার পিজা অ্যান্ড 2টি কোক সহ মোট আমাদের বিল এসেছে ভ্যাট সহ 1013 টাকা। তো এই ছিল ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। এরকম টাইপের ফুড রিভিউ অ্যান্ড এনি আদার্স টাইপ অফ ব্লগ এর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুখে শান্তি থাকবেন। আসসালামু আলাইকুম।